সাউন্ড ইফেক্ট যা একটি ভিডিওকে পূর্ণাঙ্গ এবং প্রফেশনাল লুক দিতে পারে। আর আমরা যারা নতুন ইউটিউবিং শুরু করছি বা ভিডিও এডিটিং নিয়ে কাজ করি তাদের এই সাউন্ড ইফেক্টগুলো খুবই প্রয়োজন। তবে আমরা বিভিন্ন সোর্স থেকে সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করি, যেমন মনে করেন আপনি ইউটিউবের অনেকগুলো টিউটোরিয়াল দেখে সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করেছেন বা বিভিন্ন জায়গায় খুঁজে থাকেন, তবে আপনারা সম্পূর্ণ সাউন্ড ইফেক্ট পান না বা পেলেও 10-15 করে পান এবং একটা কনফিউশন কিন্তু থেকেই যায় যে আদৌ কি সাউন্ড ইফেক্টগুলো কপিরাইট ফ্রি থাকে। সো গুড পিপল, আজ আমি আপনাদের দেখাবো আপনি একটি ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে এই সব ধরনের সব ক্যাটাগরি সাউন্ড ইফেক্ট এক জায়গা থেকে সম্পূর্ণ ফ্রি ভাবে ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের জন্য আমি যে সাউন্ড ইফেক্ট গুলো ইউজ করি বা যে সাউন্ড ইফেক্ট গুলো খুবই পপুলার সেই সাউন্ড ইফেক্ট গুলো একটা ড্রাইভে করে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, অবশ্যই চেক করে দেখবেন। সো আর দেরি কিসের, চলুন মূল ভিডিও শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক। সো প্রথমে আপনি কি করবেন, আপনি আপনার ফোন বা পিসি যে কোনো একটা, আপনি ফোন দিয়েও যাইতে পারেন, পিসি দিয়েও যাইতে পারেন এই ওয়েবসাইটটায়। তো আমি আজকে পিসিতে দেখাচ্ছি এই কারণে যাতে আপনার ফুল স্ক্রিনে ফুল ক্লিয়ার দেখতে পারেন। সো আপনি ফোনেও ট্রাই করে দেখবেন, সমস্যা নেই। সো আমি পিসিতে একটা ব্রাউজার অন করছি, ক্রোম ব্রাউজার। সো এইখান থেকে জাস্ট সাউন্ড বাইবেল লিখে সার্চ করবেন, সাউন্ড BIBLE সাউন্ড বাইবেল লিখে যখন সার্চ করবেন তখন দেখতে পাবেন ফার্স্টের যে ওয়েবসাইটটা soundbible.com, এই ওয়েবসাইটটায় আপনি এন্টার করবেন। এন্টার করার সাথে সাথে দেখবেন যে আপনার ওয়েবসাইটটা চলে এসেছে এন্ড এইখানে দেখতে পাবেন যে অনেকগুলো সাউন্ড বা অডিও ক্লিপ এইখানে আছে, যেগুলো আপনি শুনে শুনে খুব ইজিলি ইউজ করতে পারবেন। আপনার যে সাউন্ডগুলো প্রয়োজন সেটা আপনি এখানে সার্চ দিবেন। ফর এক্সাম্পল আমি এখানে ফানি লিখে সার্চ করতেছি, ফানি লিখে সার্চ করার সাথে সাথে দেখতে পাবেন যে এখানে লেখা আছে ফানি সাউন্ড এন্ড এইখানে দেখতে পাবেন যে নিচে অনেক ফানি সাউন্ড চলে এসেছে এন্ড আপনি যত নিচে যাবেন তত সাউন্ড দেখতে পারবেন। সো আপনি এইখান থেকে জাস্ট ডাউনলোড করবেন। তার আগে আপনি যদি শুনতে চান সাউন্ড গুলো তাহলে সিম্পলি আপনি মনে করেন এই সাউন্ডটা এখানে, এই সাউন্ড গুলো শোনার জন্য জাস্ট আপনি এই প্লে আইকনে ক্লিক করলেই সাউন্ডটা রান করা শুরু করবে। সো আমি একটু আবারও আপনাদের রান করে দেখাচ্ছি আর কি কেমন সাউন্ড। তো খুবই ফানি সাউন্ড। সো এই সাউন্ডের যে টাইটেল আপনি ক্লিক করবেন এন্ড এখানে যদি অ্যাড শো করে তাহলে আপনি কোনোভাবে কেটে দিবেন অ্যাডটা, দেন আপনার ডাউনলোডের যে পেজ সেই পেজে চলে আসবে এন্ড এইখানে দেখতে পাবেন যে আপনি আবারও এই সাউন্ডটা ক্লিপ শুনতে পারবেন এন্ড এইখানে ডাউনলোডের দুটো অপশন আছে, একটা হলো MP3 একটা হলো WAV। তো আমি বলবো যে আপনি MP3টা ডাউনলোড করেন, যেটা আপনি খুব ইজিলি যে কোনো ভিডিওতে ইউজ করতে পারবেন। তো এখান থেকে জাস্ট ক্লিক করলে আপনার MP3 সাউন্ডটা ডাউনলোড হওয়া শুরু করবে। সো এইভাবে আপনি এই ওয়েবসাইটটা খুব ইজিলি ইউজ করতে পারবেন এন্ড আপনি যে কোনো জায়গা যে কোনো ভিডিওতে এই সাউন্ডগুলো ইউজ করতে পারবেন। তো আই হোপ আপনাদের আর কোনো প্রবলেম হবে না। এই ওয়েবসাইট নিয়ে যদি আপনার কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি প্রবলেমটা সলভ করে দেওয়ার ট্রাই করব। এতক্ষণে হয়তো আপনার ওভারঅল যে ওয়েবসাইটটা কিভাবে আপনি এন্টার করবেন এন্ড কিভাবে একটা অডিও সার্চ করবেন এন্ড কিভাবে ডাউনলোড করবেন এভরিথিং কিন্তু দেখানো শেষ। বাট আমি যে সাউন্ডগুলো আমার রেগুলার ভিডিওতে ইউজ বা যে সাউন্ডগুলো খুবই পপুলার সাউন্ড সেগুলো আপনাদের আমি একটা ড্রাইভ লিংকে দিয়ে দিয়েছি, আপনি ভিডিওর ডেসক্রিপশন থেকে সেটা কালেক্ট করবেন। সো কিভাবে কালেক্ট করবেন তা নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও একটা দেওয়া আছে, বাট আপনাদের সুবিধার্থে আমি ছোট করে একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে আমি মনে করেন আমার লিংকটা দিয়ে এন্টার করলাম। তো আমার দেখুন এই যে সাউন্ড ইফেক্টস 1.0.1 জিব 241 MB, এই ফাইলটা আপনি সিম্পলি এই ডাউনলোডে ক্লিক করলেই ফাইলটা ডাউনলোড হওয়া শুরু করে দেবে। সো এই ফাইলটা আপনি খুব ইজিলি ডাউনলোড করে নেবেন এন্ড আপনি আপনার ভিডিওতে এই সাউন্ডগুলো ইউজ করতে পারবেন এন্ড এখানে যত সাউন্ড আছে সব সাউন্ড কপিরাইট ফ্রি। তো নিশ্চিন্তে ইউজ করেন, কোনো প্রবলেম হবে না। আই হোপ এই ভিডিওটা দেখার পর আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না সাউন্ড ইফেক্ট নিয়ে। এন্ড অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন আমাকে। আর নেক্সট টিউটোরিয়ালের জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টেক কেয়ার।